হ্যালো, সানের রান্নাঘর থেকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি রেসিপি নিয়ে এসেছি মুরগির ডালনা। এটা কিভাবে করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করেছি আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন। এখন মুরগির ডালনাটা রান্না করে নেব। এটা কিভাবে রান্না করেছি, চলে যাব আমার রান্নাঘরে। এই যে চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা অ্যাড করে দিলাম। এখন এই তেলে অ্যাড করব প্রথমে রসুন কুচি, তারপর অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু নেড়ে চেড়ে নেব। এখন অ্যাড করব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এটা অ্যাড করার পরে আর একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ আর রসুনটা ভেজে নিতে হবে গোল্ডেন কালার করে। আর এর সঙ্গে অ্যাড করব এক চা চামচ আদা বাটা। আদাটা নেড়ে চেড়ে নেব এর সঙ্গে। ভাজা হয়ে গেছে, এখন এর সঙ্গে অ্যাড করব মুরগির মাংস। মুরগির মাংস কিন্তু বেশি নেব না, অল্প মাংস দিয়েই রান্না করব। এই যে মাংসটা অ্যাড করে সুন্দর করে এটা ভেজে নিতে হবে। এখন অ্যাড করব এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়া। এটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এক চা চামচ জিরে বাটা। এটা দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। আর এক চা চামচ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে খুবই সুন্দর একটা স্বাদ আসবে। আর এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখেন সুন্দর একটা কালার এসে গেছে। এটা ভাজি হয়ে গেছে। এখন এর সঙ্গে অ্যাড করব মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছি। মুসুরির ডালটা সেদ্ধ যেন বেশি না হয়, একটু শক্ত থাকবে। ডালটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এর সঙ্গে অ্যাড করব এক চা চামচ গরম মশলা বাটা। এটা কিন্তু ভাজি হয়ে গেছে। এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম 2-3টে কাঁচামরিচ। যে যেমন ঝাল খায় তেমনই ঝাল করতে পারে। দেখেন এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দেব পরিমাণ মতন। এটা কিন্তু বেশি জলে রান্না করা যাবে না, অল্প জলে রান্না করতে হবে। এটা একটু ঘন হলেই খেতে খুব মজা হবে। এখন এটা ঢেকে দেব। এই যে কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে এটা ঢাকনাটা নামিয়ে নেব। এখন দেখেন, এই যে দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর। এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। যদি চাউলের রুটি দিয়ে খেতে চান আরও মজা লাগবে, ভাত দিয়ে খেলেও মজা লাগবে, যার যেমন মন চায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আর এর সঙ্গে আমি একটি লেবু অ্যাড করলাম। গরম